গলদা চিংড়ি মাছ। চাচা একটু টাটা দুসকে জায়গায় দেন তো। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে। দর্শক দেখতেছেন কয়েকটা দুইটা তিন চারটা বড়ি পাচ্ছে, হালাই রাখছে নদীর ভিতরে, আর প্রচুর পরিমাণে স্রোত। যাতে কি একটার পর একটা টান মানে উঠেতে থাকেন না মাছ বুঝলে মানে মাছ দলে বোঝা যায়। বড় মাছের খাওয়া দাওয়ার কিছু রাখেন নাই, খাওয়া দিনটা দর্শক দেখতেছেন গলদা চিংড়ি মাছ এসেছে। সাইজটা একটু বড় আছে আল্লাহ নামলে। সুপ্রিয় দর্শক সে টোপ হিসাবে ব্যবহার করতে আছে, এই যে কেউসো এই যে দেখতেছেন। আচ্ছা এইগুলোকে রাস্তার পাশে দিন না, রাস্তা বা পুকুরের পাঠার। টান দিয়ে মানে গেছি। দর্শক এই যে দেখেন গলদা চিংড়ি মাছ। তো সুপ্রিয় দর্শক দেখুন কিভাবে মানে প্রচুর পরিমাণে স্রোত নদীতে দেখেন, আর এই স্রোত দিয়ে ভিতরেই মানে চিংড়ি মাছ, নদীর বিভিন্ন প্রজাতির মাছ ধরে এই বড়শিতে। কি লবণের পানি? সুপ্রিয় দর্শক আপনারা দেখতেছেন যে ওই একটা সাদা মানে ভান্ডে বা
পাত্রর ভিতরে রেখেছে, ওটা লবণের পানি, আর কেঁচো যেটা আছে সেটা দিয়েছে যাতে কেঁচোরা তাড়াতাড়ি মরে যায় আর নাড়াচাড়া না করে, আর মানে টোপ হিসেবে বড়শিতে গাড়তে যে কোনো সমস্যা না হয়। জায়গায় মাছ আমরা দেখাচ্ছে না, কারণ জায়গা পরিবর্তন করবে, যে সেই জায়গায় যে মাছ ধরা যায়। এটা কঠোর পরিশ্রম, দিন রাত 24 ঘন্টা সেই নৌকায় থাকে, তার খাবার দাবার এই নৌকায় হয়। আর ওই যে দেখতে আছেন সাদা কক্সেট, ওটার ভিতরে মাছ রাখে। তো এখন বড়শি ফালানোর কার্যক্রম চলবে। কি আর ধরে পাঠাম বিশেষ করে এটা মিস হয়ে গেছে, ঠ্যাংটা হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, আর আমার যাবার পালা শেষ হয়ে গেছে, সময় শেষ। এই যে মাছ আজকে পেয়েছে পোয়া মাছ, এই যে চিংড়ি মাছ। তো দেখতে পারলেন যে আর একটা উঠে গেল মাছ। তো দেখতে পেলেন কিভাবে মাছগুলা আজকে ধরা হয়েছে। কারো মনে যদি প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর তারা কঠোর পরিশ্রমী,
দিন রাত 24 ঘন্টা নদী থেকে মাছ শিকার করে, তো তাদের জন্য দোয়া করবেন। আর আমি দোয়া করি তারা যে মানে ছেলে বাচ্চা কাচ্চা ধুয়ে সংসার বা তাদের বাড়ি ধুয়ে এসেছে নদীতে সবসময় থাকে, কোনো বিপদ আপদ যে না হয় তার জন্য একটু দোয়া করবেন। আর আমি দোয়া করলাম যাতে মাছ পায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো সেই পর্যন্ত সাথে থাকবেন, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।